আমি আব্দুল করিম এসবিএসসি লার্নিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটা উইন্ডো ট্যাব এসির মানে কী সমস্যাটা এটা দেখাবো এবং সলভ করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। দেখেন এটা এই যে এখন আমি চালায় রাখছি, অনেকক্ষণ ধরে চালাইছি। দেখেন এটার মধ্যে যে ক্যাপেলারি আসছে, এটার মধ্যে দেখেন দুইটা ক্যাপেলারি আছে। এলজি কোম্পানির যে স্পিড টাইপ, দুইটা এলজি কোম্পানির স্পিড টাইপ উইন্ডো ট্যাব এসিটা। তো দেখেন এই দুইটা ক্যাপেলারি আসছে, দুইটা ক্যাপেলারির মধ্যে দেখেন এই জায়গা থেকে আইস আসছে। আমি কমসে কম আধা ঘন্টা চালায় রাখছি চেক করানোর জন্য, তো এরপরও আইসটা যায় না। আর এটার আরেকটা লক্ষণ যে গ্যাস কম হওয়া, দেখেন আপনাদের এই যে ডিস্ট্রিবিউশন লাইনটা, দুইটা লাইন আসছে, দেখেন এটার থেকেও আইস আসতেছে, হালকা হালকা আইস আসতেছে। যে আরেকক্ষণ যাওয়ার পরে আরও আইস আসবে। আর এটার মধ্যে আপনারা দেখতেছেন, দেখেন ওই যে এদিক দাও যে ব্যান্ডের মধ্যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারছেন কিনা দেখেন হালকা হালকা আয়সা পড়তেছে, কিন্তু পুরো টিউবগুলি গেলাম বরাবর ঠান্ডা হয়েছে না। দেখেন নিচে দিয়ে বরাবর ঠান্ডা হয় নাই, অনেকগুলি ঠান্ডা হয় নাই, রিটার্নটাও বরাবর আসছে না। তো এই কারণে আমরা বুঝতে পারতেছি যে এটার মধ্যে গ্যাস কম হইতেছে। কিন্তু গ্যাস কম হওয়ার কারণে আমরা এখন কিভাবে গ্যাস চার্জ করব। দেখেন গ্যাস চার্জ করতে হলে আমরা এখন এসিটা বন্ধ করিয়া যে কম্প্রেসারটা, দেখেন এখানে একটা যে অরিজিনাল, ওইটার মধ্যে কোনো কেউ গ্যাস চার্জ করছে না। তো কোথায় থেকে লিক হয়েছে তাও তো জানা যাইতেছে না, বোঝাবো এটার মধ্যে কোনো এখনও দেখা যায় না। কিন্তু এরপর আমরা এটার এখানে খুলবো, খুলে গ্যাসগুলি ব্রেক করব। ব্রেক করার পরে তে আমরা দেখবো যে গ্যাস আবার নতুন করে ডাইলা পরে দেখবো যে কি এটার ঠিক হয় নাকি। দেখেন এই রিটার্নটা, এটা হলো হাই প্রেশার, আর এটা ডিসচার্জ লাইন, এটা হলো সাকশন লাইন। এই দিক দিয়ে এটা হলো রিটার্ন, এটার মধ্যে ধরতে পারতেন না, এটা গেলাম গরম, তো এই জিনিসটা ঠান্ডা। আর ওই যে সিডিউ মোটরটা, এটা মানে ফ্যান মোটর, আর এটা হলো ফ্যান ব্লেড, দেখেন ঘুরতেছে। আর এই দিক দিয়ে হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা আইতেছে। তো এটাই এখন আমরা দেখেন এই এসিটা বন্ধ করবো। এসিটা বন্ধ করে আমরা গ্যাস নতুন করে চার্জ করার জন্য রেডি করতেছি। দেখেন এই জায়গায় আমি এই যে গ্যাসগুলি ছিল না, যে গ্যাসগুলি আমি এটার উপরে লাইন দেওয়া গ্যাসগুলি রিলিজ করতেছি। এই যে আমাদের এই জায়গার মধ্যে গ্যাস সেভ করার কোনো সিস্টেম নাই এই জায়গার মধ্যে, তাই এগুলি পুনরায় সাইরা দিয়ে আবার নতুন করে গ্যাস চার্জ করতে হইবে। তো এই কারণে এই জায়গা থেকে আমি পিনটা সাইরা দিতেছি। তো এটাই আপনাদেরকে দেখাবো যে এই জায়গা থেকে দেখেন আস্তে আস্তে ছাড়তে হইবে। সাডানলি যদি ছাড়েন তাহলে অনেক কি হবে, আস্তে আস্তে এই জায়গা থেকে সাইরা দিবেন। এখন বেকমের পালা, টাকলায় আমরা বেকম কইরা ফেলছি। এখন দেখেন এখন স্ট্যান্ডিং প্রেশার ডালছি, কত ডালবো এখন 60 তাক ডালবো। দেখেন দেখেন এখন ফিরিয়নটা ডালবো। আর উইন্ডো এসি যে কম্প্রেসার, রোটারি কম্প্রেসার সিলিন্ডার, এইভাবে 22 লিকুইড ডালবেন, লিকুইড ডাললেন না, এইভাবে ব্যাপার ডালবেন। ব্যাপার ডালার পরে কিছুক্ষণ ডালার পরে তারপর 60 70 বা স্ট্যান্ডিং প্রেশার যদি ডাইলা পরে কম্প্রেসার অনটা করবেন, এর আগে করেন না। কারণ যদি সিলিন্ডার উল্টায় ডালেন 22-এর, দেখা যাচ্ছে অনেক সময় কম্প্রেসারের উপর লোড পড়ে, এটা ডালা ঠিক না। তো এই কারণে ব্যাপার ডালাটাই সবচেয়ে ভালো। তা আমি তো ব্যাপারই ডালি, এই জিনিসটা আপনারাও লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। আর এই যে গ্যাস, উইন্ডো এসির ক্ষেত্রে শুধু আমরা একটি গ্যাসই ইউজ করা হয়, সাকশন গ্যাসটা। তো এখন ইনশাআল্লাহ চালু করব। দেখেন আমি অনেক কম্প্রেসারটা চালু করে দিছি। দেখেন চালু করার সাথে সাথে কিছু কিছু গ্যাস আস্তে আস্তে ডালবে, আপনার ডালতে হইব, না হলে আবার কম্প্রেসার হিট হয়ে যাবে। তো আপনারা আস্তে আস্তে হালকা গ্যাস ডালতে থাকবেন। ডালতে থাকলে ইনশাআল্লাহ কম্প্রেসার দেখবেন যে এই রইল সাকশন লাইনটা, এটার মধ্যে রিটার্ন আসতেছে কিনা এই জিনিসটাও লক্ষ্য রাখবেন। গ্যাসটা ডালতে থাকবেন। উইন্ডো এসির গ্যাসটা ডালা সাধারণত এইভাবেই আসতে, বেশি বিকল্প কোনো নাই। আস্তে আস্তে ডালতে থাকবেন, এটার মধ্যে কোনো সমস্যা নাই।
এইভাবেই ইনশাআল্লাহ আমাদের ভিডিওটা নিয়ে সম্পূর্ণ ঠান্ডা আসার আগ পর্যন্ত দেখেন এখনও হালকা হালকা আইস আসা শুরু করছে, কারণ যেহেতু আমার গ্যাসটা ডালা হয় নাই, গ্যাসটা কমপ্লিট যাইতেছে এখন, আস্তে আস্তে দেখেন আইসটা বন্ধ হয়ে যাবে। এটাই আমি দেখাইতেছি আপনাদের কাছে। দেখেন এখানে গ্যাসটা কতটুকু আসছে আমার কাছে, গ্যাসটা খুবই কম, মাত্র অনেক ডালতে হইব, মাত্র অনেক ডালা হয়েছে না, অনেক ডালতে হইব, গ্যাসটা অনেক কম আছে। এগুলি আরও ডালতে হইব আস্তে আস্তে। এই যে দেখেন এখানে আমার যে আইস আসছিল ধীরে ধীরে আইসটা মানে স্মেল হয়ে যাইতেছে, দেখেন এখন ধীরে ধীরে আইসটা খতম হয়ে যেতেছে, দেখেন পানি হইয়া যে ক্যাপিলারি সে সময় আইসটা ছিল, কারণ আমার গ্যাস ধীরে ধীরে পূর্ণ হয়ে যাইতেছে, এই কারণে আমি এখন গ্যাসটাও বন্ধ করে দিব। দেখি কতটুকু গ্যাস আছে। এখানে 55 আইসা পড়ছে, কিন্তু আমার রিটার্নটাও খুব সুন্দর আইসা পড়ছে। এখন 55-এর রিটার্নটা অনেক সুন্দর আইসা পড়ছে। দেখেন এই ক্যাপিলারির মধ্যে আর আইসটাও নাই, এই যে দেখেন এখন ক্লিয়ার হয়ে গেছে। যে সময় দেখাইছিলাম যে কন্ডেন্সারের মেঝে এই দুইটা ডিস্ট্রিবিউশন লাইনের মেঝে প্রথম দেখছিলেন যে আইস আসছিল, এখন আর আইস নাই, দেখেন এখন ক্লিয়ার হয়ে গেছে, এখন সম্পূর্ণ। এই যে এই জিনিসটাই আপনার এই যে দেখার জিনিসটা, যে এটার মধ্যে দেখবেন যদি আইস আইসা পড়ে তাহলে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনার এসির মধ্যে গ্যাস কম হয়ে গেছে। এখন দেখেন সবটি কয়েল সম্পূর্ণভাবে ঠান্ডা আছে, আগে গেলাম সব ছিল না, যে হালকা হালকা মানে অনেক কয়েল ঠান্ডা ছিল না, এখন সবটি কয়েল যে এই কয়েলগুলি আছে না সবটি এখন বরাবর ঠান্ডা আছে। তো এখন রুমের মধ্যে যদি ফিট করেন তাহলে বরাবর ঠান্ডা দিবে, এটারই সিস্টেম। আর আমার গ্যাসটা এখন যদি গেজের মধ্যে লক্ষ্য করেন, তো গেজের মধ্যে দেখা যাচ্ছে 55 দেখাইতেছে এই গেজের মধ্যে। তো এখন আপনারা বিশেষ করে এই গেজের তেমন ফলো করার দরকার না, এটার মধ্যে আপনারা দেখবেন যে রিটার্নটা কীরকম আছে, কম্প্রেসারের রিটার্নটা দেখবেন, রিটার্নটা দেখলে বুঝে নিতে পারবেন যে আপনাদের গ্যাস চার্জিং পারফেক্ট হয়ে গেছে। তো এটাই আমাদের সবচেয়ে মানে এই উইন্ডোজের মধ্যে গ্যাস চার্জ করা মানে এই এক্সেস বাল্বটা লাগাইতে হবে, তারপর এটা পাঞ্চিং করে যারা রাখে আবার অনেকে পাঞ্চিং করে সেরা দেয়, তাহলে এটার মধ্যে আর কোনো সমস্যা হয় না। তো সাধারণত উইন্ডো এসির গ্যাস চার্জ করা এটাই একটা সাধারণ ইজি কাম। তো আপনারা যদি এটা দেখেন তাহলে করতে পারবেন, এটার মধ্যে তেমন কোনো নাই। তো আজ আমি ভিডিও আর অনেক লম্বা করবো না, ইনশাল্লাহ আমার যে গ্যাস চার্জ হয়ে গেছে। তো এটাই আমি আপনাদের কাছে বলে শেষ করবো। আমার ভিডিও দেখবেন, ভিডিওটা আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো এই বলে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।